এই বাবা কত বাচ্চাটাকে খারাপ, তার বাবা আমাকে না একটুও দিয়ে ভালোবাসে না। একা একা খাচ্ছে, পুরো একটু ভিডিওটা দেখো। কষ্ট হয় না বাবার মনে? একটু দাও না বাবা। এটা কত দামি খাবার জানিস তুই, ভিখারি কোথাকার? আমি চলে যাচ্ছি বাড়ি থেকে, আর কোনোদিন ফিরবো না, দেখে নিও। যা তোর নিজের বাবার কাছে যা। বাবাকে আমি বাড়ি গিয়ে বোকা বানাবো, দাঁড়াও। বাবা, তোমার বাগানে কত গরু ঢুকেছে, তাড়াতাড়ি যাও। এই তো বাবা চলে গেল, এবার আমি খাবারগুলো সব খেয়ে নেবো। আমার সৎ বাবাটা একদম ভালো না, কোনোদিন আমাকে কিচ্ছু খেতে দেয় না। এ কি, বাগানে তো একটাও কোনো গরু নেই, তার মানে ও মিথ্যে কথা বললো? আজকে দেখাচ্ছি। এই, তুই আমাকে মিথ্যে কথা বললি কিসের জন্যে? আমার খুব খিদে পেয়েছিল, তুমি তো আমাকে কোনোদিন ভালো কিছু খেতে দাও। বাবা কত খারাপ, আমাকে না দিয়ে একা একা খাচ্ছে।